এটা হচ্ছে আমার টাইমারের ডায়াগ্রামটা, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় সেজন্য আমি সাথে রাখতে পারতেছেন ভিডিওতে। এটা হচ্ছে 1 আর 8, 7, 6, 5, 4, 3, 2 আর হচ্ছে 1। এখানে দেখেন 8-এর সাথে 5 হচ্ছে এনসি, ঠিক আছে। এখন আমরা দেখব এই 8-এর সাথে এই 5টা হচ্ছে এনসি। আমরা তো টেস্ট এই মাল্টিমিটারে কন্টিনিউতে চেক করে দেখব। এখানে একটা মাল্টিমিটার আছে, মাল্টিমিটারটা কন্টিনিউতে রাখলাম। দেখেন মাল্টিমিটার কন্টিনিউটি হচ্ছে, দেখেন এখানে এই 8-এর সাথে দেখছেন 8-এর সাথে 5টা হচ্ছে এনসি, 8-এর সাথে 6টা হচ্ছে এনও। দেখেন এনও 8-এর সাথে 6-এর সাথে কোনো শব্দ হয় না, কিন্তু 8-এর সাথে 5-এ শব্দ হচ্ছে। সিমিলার আমরা দেখেন ছবিতে দেখতেছি যে 1-এর সাথে 4 হচ্ছে এনসি। যেমন চেক করি, এখানে আপনারা এটা দেখতেছেন যে এটা হচ্ছে 1 আর এটা হচ্ছে 4। তো আমরা একটু টেস্ট করি। আর এর সাথে এই 4টা হচ্ছে এনসি। দেখেন কন্টিনিউটি বাজার বাজতেছে, আপনি দেখাই। 1-এর সাথে 4টা হচ্ছে এনসি আর 3টা হচ্ছে এনও। দেখেন দেখেন এর সাথে 3টা হচ্ছে এনও। আর মূলত আমার এই যে এই 2 আর হচ্ছে 7 হচ্ছে আমার পাওয়ার সাপ্লাই। এখন আমাদের যে বেসটা আছে, দেখেন বেসের হচ্ছে এটা হচ্ছে 2 আর এটা 7। আমার 2 নাম্বারটা হচ্ছে আমরা একটা তার নিব, একটা পাওয়ার সাপ্লাইয়ের জন্য তার নিব, তারটা এই 2 আর 7-এর মধ্যে আমরা অ্যাড করব। এখন করি, দেখে এবার লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা বেসের সাথে আমরা টাইমারটা লাগিয়ে দেব। টাইমারটা লাগানোর পর এখন আমরা পাওয়ার সাপ্লাইটা এবার অন করি। দেখুন আমরা এখানে টাইমারটা 5-এ সেট করছি, মানে 5 সেকেন্ডের পর সুইচিং হবে। দেখুন 5 সেকেন্ডের পরে কীভাবে সুইচিং হচ্ছে। এইভাবে করে টাইমার চেক করতে হয় আবার সবাইকে।